বছরের শেষের দিকে সবার রিকোয়েস্টে আজকে ২ রকমের রেসিপি শেয়ার করছি। এই তো চিকেনগুলোকে এরকম ছোট, ছোট করে তারপর কিন্তু বারবিকিউ করেছিলাম বা চিকেন তান্দুরি করেছিলাম। তারপর হচ্ছে চিলি চিকেন কারিও কিন্তু করেছিলাম। এরকম গ্রেভি রেখেছি। এটা খেতে কিন্তু খুবই মজার। আর করেছিলাম হচ্ছে সবজি পোলাও। আর এইদিকে রাইসের বাবাকে হেয়ার প্যাকটা বানিয়ে তারপরে তার চুলে লাগিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক যা, যা রান্না করেছি এই যে চিকেন তান্দুরি করেছিলাম বা বারবিকিউ করেছিলাম, চিকেন কারি করেছিলাম সবকিছু কিন্তু আপনাদের সঙ্গে আজকে রেসিপি শেয়ার করব। আর আপনাদের রিকোয়েস্টে হচ্ছে আজকে ২ টা রেসিপি শেয়ার করছি। যেহেতু সামনে ৩১ তারিখ তো অনেকেই হচ্ছে রান্নাবান্না করবেন ওই দিন। তো এইজন্য হচ্ছে বিশেষ করে চিকেন বারবিকিউ রেসিপি চাচ্ছিলেন। তো ভাবলাম ঠিক আছে বারবিকিউ রেসিপি করি আর হচ্ছে চিলি চিকেন কারি করি বা একটা প্লেট আর সাজিয়ে দেখাই আপনাদেরকে, যাতে করে আপনারা ৩১ তারিখে রান্না করলে এইভাবেও রান্না করতে পারবেন। আমি আজকে যা, যা রান্না করছি মানে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকে দুপুরে রান্নাবান্না আমার। তো যাই হোক এই তো একটা চিকেন আমি এরকম করে ছোট, ছোট করে কেটে নিয়েছি। পুরো চিকেনটাই আমি এখানে নিয়েছি। খালি উপরের যে সলিড মাংসটা রয়েছে সেটা কিছুটা আমি আলাদা করে রেখে দিয়েছি। তো চিকেনটা কেটে নেওয়ার পর এরকম ধুয়ে পানি ঝরিয়ে তারপরে এই তো এর মধ্যে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে হচ্ছে টক দই দিয়েছি প্রায় ৪ টেবিল চামচের মতো। তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি ১ চামচ করে, রসুন বাটা এবং আদা বাটা দিয়েছি। তারপর হচ্ছে বারবিকিউ এর যে হচ্ছে মশলাটা থাকে, প্যাকেট মশলা রাঁধুনির যে মশলাটা থাকে সেটা দিয়েছি। এরপর কিছু পরিমাণ মানে সামান্য পরিমাণ হচ্ছে সরিষার তেল দেওয়া হয়েছে প্রায় ৪ টেবিল চামচের মতো। টমেটো সস দিয়েছি। তারপরে বারবিকিউ সসও দেওয়া হয়েছে ২ টেবিল চামচের মতো। তবে বারবিকিউ সসটা যদি না থাকে একেবারে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যা, যা দিয়েছি তা দিয়েই কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে লবণও দিয়েছিলাম পরিমাণ মতো। এখন আমি এখানে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণ জর্দার কালার। তো একটু, একটু করে জর্দার কালার নিয়ে খুব ভালো করে চিকেনটাকে আমি মাখিয়ে রাখবো। আর আমি খুব সকালে আজকে হচ্ছে চিকেনটা তৈরি করছি। তো ১ ঘন্টার মতো হচ্ছে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো। কারণ বারবিকিউর এই চিকেনটা ম্যারিনেট করে রাখলে কিন্তু খুব ভালো লাগে। মানে পুরো মশলাটা কিন্তু চিকেনের মধ্যে একেবারে হচ্ছে ঢোকে। আর এই চিকেনের সাইজটা চাইলে আপনারা হচ্ছে বড়ও রাখতে পারেন, এরকম ছোটও রাখতে পারেন। একই রেসিপি মানে সেম রেসিপি হবে। তো চিকেনগুলো হচ্ছে ম্যারিনেট হতে থাকুক। আর এরই মধ্যে হচ্ছে আমার একটা পার্সেলও চলে আসছে। আমি ২ দিন আগে হচ্ছে অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে আমার চুলের যত্নে আমি সবসময় ব্যবহার করে থাকি। আচ্ছা এটার রিভিউ কিন্তু আমি এর আগে অনেকবার দিয়েছি। অনেকেই হচ্ছে আমাকে প্রশ্ন করছিলেন যে এটার কাজ কি? আসলে হেয়ার অয়েল বা এই হেয়ার প্যাকটা একমাত্র আমরা কেন ব্যবহার করি? চুলের যত্নের জন্যই তো প্রথমে তো ব্যবহার করি। আর এটার না ব্যবহার বিধি একটা ছোট্ট কাগজে এরকম করে লিখে দেওয়া থাকে। এটার ব্যবহার বিধি কিন্তু এর মধ্যে আছে কীভাবে ব্যবহার করতে হয়। এছাড়া আমি বানিয়ে দেখাবো এই হেয়ার প্যাকটা কীভাবে আমি তৈরি করি। তো যাই হোক আমি এই হেয়ার প্যাকটা বা হেয়ার অয়েলটা কেন ব্যবহার করি সেটা বলি। এটা হচ্ছে নাফিজা আপুর একটা সিক্রেট হেয়ার অয়েল। এই হেয়ার অয়েলে কিন্তু অনেক, অনেক উপাদান প্রায় ৪৬টা উপাদান দিয়ে কিন্তু এই হেয়ার অয়েলটা তৈরি করেছে। তো আমি এর আগেও নিয়েছিলাম, দেখেন এটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে, অর্ধেকটারও কম রয়েছে। আচ্ছা এই হার্বাল তেলটার কিন্তু অনেক গুণাগুণ আছে। এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু ১ সপ্তাহের মধ্যে আপনার চুলের পরিবর্তন বুঝবেন। বিশেষ করে যাদের হচ্ছে চুল প্রচুর পড়ে তাদের কিন্তু চুল পড়া বন্ধ হবে, তারপরে নতুন চুল গজাবে। প্রাকৃতিকভাবে হচ্ছে চুল তো সিল্কি করবে এবং কালো করবে, মানে খুবই ভালো। আমি কিন্তু নারকেল তেলটাও ব্যবহার করে থাকি রেগুলারের জন্য। আর এই কম্বোটা তো আমি স্পেশালভাবে ব্যবহার করি আমার চুলের যত্নের জন্য। মানে এটা যত সমস্যা আছে চুলে, মানে আমার চুলে কিন্তু খুশকি ছিল, সেই খুশকি কিন্তু এখন আর নেই এই কম্বোটা ব্যবহার করার ফলে। মানে যত রকম সমস্যা রয়েছে সব সমাধান হয়ে যাবে একেবারে অর্গানিকভাবে তৈরি এই হেয়ার কম্বো প্যাক বা হেয়ার অয়েলগুলো। তো যাই হোক এখন কিন্তু আমি আর দিচ্ছি না, যেহেতু রান্নাবান্না করছি রাইসের বাবার জন্য তৈরি করছি। কারণ ছেলে মেয়ে সবাই কিন্তু এই কম্বো হেয়ার অয়েল এবং হেয়ার প্যাক তারপর হচ্ছে নারকেল তেল সবটাই কিন্তু ব্যবহার করতে পারবে। তো এতে এখানে প্রায় ৩ টেবিল চামচ বা ৪ টেবিল চামচের মতো হচ্ছে আমি নিয়েছি, কারণ অল্প চুলের মধ্যে কিন্তু বেশি আর লাগে না। তো আমি এখানে নর্মাল পানি দিয়ে তারপরে এরকম করে ভালো করে হচ্ছে মিক্স করে নিচ্ছিলাম। চাইলে চায়ের লিকারটা হচ্ছে আপনারা জাল দিয়ে ঠান্ডা করে হচ্ছে এটা করতে পারেন বা নর্মাল পানি দিয়েও করতে পারবেন। তো যাই হোক দেখেন অল্প একটু হচ্ছে গুলিয়ে নিয়ে এখন রাইসের বাবার মাথায় দিয়ে দিচ্ছি, মানে চুলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা কিন্তু চুলের গোড়ায় গোড়ায় এরকম সিদ্ধি করে করে হচ্ছে দিতে হবে। যেদিন এই হেয়ার প্যাকটা এবং হেয়ার অয়েলটা হচ্ছে ব্যবহার করবেন সেদিনই হচ্ছে চুলের পরিবর্তন বুঝবেন আপনি। আগের চুল আর ব্যবহার করার পরের চুল হচ্ছে আপনি কিন্তু হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন যে চুলের কত পরিবর্তন হয়েছে। তো যাই হোক এই তো আমি যে পেজ থেকে সবসময় এই হেয়ার প্যাক বা হেয়ার কম্বো বা নারকেল তেলগুলো নিয়ে থাকি, তো সেই পেজের নামটা হচ্ছে আমি আমার ফেসবুক পেজের কমেন্টসে এবং ডেসক্রিপশন বক্সে ২ জায়গায় কিন্তু দিয়ে দেবো। চাইলে সেখান থেকে মানে সেই পেজে যেয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এবং যে একবার হলেও দেখতে পারেন তাদের রিভিউটা কীরকম। তো যাই হোক আপনারা সহজেই অর্ডার করতে পারবেন। ওইতে বললাম পেজের নামটা কিন্তু আমার কমেন্টসে এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো
তো এরপর হচ্ছে আমি এই তো তার মধ্যে সরিষার তেল দিয়ে আমি চিকেনগুলো কিন্তু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর মশলা দিয়ে যখন মাখা হয়েছে মানে এর মধ্যে তো এক্সট্রা মশলা ছিল, সেই মশলাগুলো আবার একটু একটু করে দিয়ে দিয়ে কিন্তু সময় নিয়ে হচ্ছে এই চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন চিকেনগুলো হচ্ছে নামিয়ে রাখবো। আর এরকম ছোটো ছোটো করেও কিন্তু আপনারা করতে পারেন, বারবিকিউগুলো চাইলে বড় পিস করেও করতে পারেন। ওই যে বললাম একই রেসিপি সেম রেসিপিতে হচ্ছে করতে পারবেন। তো এখন সেম হাঁড়িটার মধ্যে আমি হচ্ছে কয়েক টুকরা বোনলেস চিকেন নিয়েছি। ওই যে বললাম আমি যে চিকেনটা রেখে দিয়েছি বুকের অংশের, মানে মুরগির যে বুকের অংশে যে চিকেনটা থাকে সেটা হচ্ছে আমি রেখে দিয়েছিলাম এক সাইড। তো সেটা নিয়ে আমি এরকম ছোটো ছোটো টুকরা করে সেম হাঁড়ির মধ্যে যা মশলা ছিল সেগুলোর মধ্যে এরকম করে মাখিয়ে শুধু একটুখানি হচ্ছে ময়দা দিয়ে লবণ দিয়ে শুধু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর এই তো একটা কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি আদা কুচি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর 3 টেবিল চামচের মতো হচ্ছে আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম, সামান্য একটু পানিও দিয়ে দিচ্ছি। তারপরে 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম, সামান্য পরিমাণ আধা চামচের মতো হচ্ছে আমি সাদা গোলমরিচের গুঁড়া বা কালো গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। এরপর আমি এই সসগুলো খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন এখানে একটু ক্যাপসিকাম তারপর হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে হচ্ছে শুধু টমেটো দিয়েও করতে পারেন বা ক্যাপসিকাম যদি থাকে তাহলে ক্যাপসিকাম দিয়েও করতে পারেন, যেহেতু এখন শীতের সিজন ক্যাপসিকাম কিন্তু কম বেশি বাজারে পাওয়াই যায়। তো যখন হচ্ছে ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি, দেওয়ার পর দেখেন পানি দিয়েছি, পানি দেওয়ার পরে এরকম বলক চলে আসছে। 2 টেবিল চামচ হচ্ছে আমি কর্নফ্লাওয়ার এরকম পানির মধ্যে গুলিয়ে রাখার পরে এখন এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। তো কর্নফ্লাওয়ারগুলো দেওয়ার পরে কিন্তু সাথে সাথে এরকম ঘন হয়ে যাবে, তারপরে কিন্তু ভাজা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। মানে আমি আজকে চিকেন চিলি হচ্ছে কারি করছিলাম, একটু গ্রেভির মতো রাখছিলাম। এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে, যেহেতু আমি হচ্ছে সবজি পোলাও রান্না করব। তো সেই ক্ষেত্রে দেখা যাবে শুধু হচ্ছে তান্দুরি চিকেন দিয়ে খেলে কিন্তু ভালো লাগবে না, এরকম একটা গ্রেভি চিলি চিকেন থাকলে কিন্তু এটা কিন্তু বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, আমি কিছু সময় আগে সামান্য একটু চিনি দিয়েছিলাম টেস্টটা ভালো হওয়ার জন্য, তো অবশ্যই একটুখানি চিনি দিবেন। আমি যেটা চিলি চিকেন গ্রেভিটা রান্না করলাম সেটার কথা বলছিলাম, সামান্য একটু হচ্ছে টেস্টটা ভালো হওয়ার জন্য একটুখানি আধা চামচ বা 1 চামচের মতো হতে চিনিও দেওয়া হয়েছিল। এখানে কিন্তু আমি পোলাও রান্না করেছিলাম সাধারণত যেভাবে পোলাও রান্না করে থাকে, শুধু এর মধ্যে এক্সট্রা একটু গাজর কুচি তারপরে হচ্ছে বাঁধাকপি দিয়েছিলাম আর কিছু হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, দিয়ে এখন হচ্ছে কিছুক্ষণ দমে রেখে দেবো। মানে পুরো পোলাওটাও কিন্তু হয়ে গেছে। তো এখন 5 মিনিটের মতো 10 মিনিটের মতো হচ্ছে দমে রাখলে কিন্তু সাথে পোলাও যা সেদ্ধ হওয়ার হয়ে যাবে আর হচ্ছে সাথে সাথে কিন্তু সবজিটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি যখনই হচ্ছে সবজি পোলাও রান্না করি সবসময় কিন্তু এইভাবেই রান্না করি যেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন হচ্ছে পোলাও রান্না হয়ে যাওয়ার পরে অনেকক্ষণ পরে কিন্তু মানে রান্না বান্না হওয়ার পরে কিন্তু এখন খেতে আসলাম। আর চিকেনটাও মানে তান্দুরি চিকেনটাও ঠান্ডা হয়ে গিয়েছিল, সেটাও সামান্য একটু গরম করে নিয়েছি ওভেনে। আর এই দেখেন চিকেন তান্দুরিটা এখানে যতটা লোভনীয় লাগছে খেতেও খুব মজার, আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। আর অবশ্যই একটুখানি ম্যারিনেট করে রাখবেন চিকেনগুলো, তাহলে দেখবেন খেতে আরও বেশি মজা। আর রান্নাবান্নাগুলো যদি ভালো লেগে যায় আপনাদের কাছে অবশ্যই আপনারা হচ্ছে শেয়ার করে রাখতে পারেন একে অপরের সঙ্গে। এছাড়া আপনাদের প্রোফাইল পেজেও কিন্তু শেয়ার করে রাখতে পারেন, তাহলে সহজেই কিন্তু খুঁজে পাবেন এই রান্নাবান্নাগুলো। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।